বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ওমর ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে এশার নামাজ জামায়াতে শহীদ পড়ে সে যেন অর্ধ রাত্রি ইবাদত করিল, আর যে ফজরের নামাজও জামাতের সাথে পড়ে লয় সে যেন সারা রাত ইবাদত করিল। Bismillahirrahmanirrahim. Assalamualaikum everyone. Welcome back to my new channel, Rosy Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এই ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে আগে হালকা পাতলা করে একটু করে শেয়ার করেছিলাম। আমার স্ত্রীর বিয়ে এবং গায়ে হলুদ সব কিছু মিলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভাগ ভাগ করে। তবে একটা অনুরোধের কারণে আজকে আমি পুরোটা ব্লগ গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের প্রোগ্রামটা দুটো একসাথেই আপনাদের সাথে শেয়ার করব। মানে আলাদা আলাদাভাবে তো করেছিলাম আগে, তো এখন একসাথে করে নিয়েছি। ইনশাল্লাহ ভালো লাগতে পারে আপনাদের কাছে। প্লিজ আমার সাথে একটু থাকুন, ভালোবাসুন, দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমি ভিডিও দেখার সবারই কিন্তু আপ্রাণ চেষ্টা করি, তবে হয় কি আমি চাকরি করি, আপনারা তো জানেনই। আমি অধিকাংশ সময় আমাকে স্কুলে থাকতে হয়। আমাদের প্রাইমারির হচ্ছে অফিসিয়াল টাইম হচ্ছে 9টা থেকে 4:30, মানে 4:15 পর্যন্ত আর কি। তবে 4:15টার দিকে রেডি হতে হতে দেখা যায় 4:30 বেজে যায়। তো স্কুল থেকে বের হওয়ার পর বাসা আস্তে আস্তে প্রায় 5টা বেজে যায়। তো স্কুল থাকা অবধি পর্যন্ত কোনো ভিডিও দেখা হয় না। মূলত আমি বিকেলবেলা এসে আর সকালবেলা ঘুম থেকে উঠে যে ফজরের নামাজ পড়তে উঠি তখন থেকে ছেড়ে রাখি, রেখে যতটুকু দেখতে পারি এভাবে আর কি কভার করার চেষ্টা করি। তো যতটুকু পারি করি, আর বাকিটা আবার পরে আস্তে ধীরে করে দিই আর কি। যাই হোক, কী করবো বলেন, চাকরি বাকরি করি আমি, নিরুপায় দেখেই মূলত এমন অবস্থা হয়। তো যেদিন আমার ছাত্রীর গায়ে হলুদ ছিল, তো আমরা গিয়েছিলাম রাত 9:30টায়। তো প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে যে দেখুন আমরা এসেছি, পথঘাট একেবারেই কাদা যুক্ত আর কি। তো আমরা যখন এসেছি তখন তেমন মানে সেরকম গরম ছিল না। বাসা গায়ে হলুদের বাসা যেমন আনন্দ মানে লাফালাফি চাপাচাপি থাকার কথা এরকম ছিল না, কারণ তখনও বউ কিন্তু পার্লারে ছিল। মানে আমরা 9:30টায় গিয়েছি, তার একটু আগেই বউ পার্লারে গিয়েছিল ওই যে বৃষ্টির কারণে। আর মানুষজন আসতে পারে না কারণ বৃষ্টি ছিল তাই। তো আমরা যাওয়ার পরে যে দেখুন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আমার ছাত্রীর নাম হচ্ছে, স্কুলের নাম ছিল ফারজানা, আর বাসায় ওকে ইতি বলে ডাকে। তাই এই যে গায়ে হলুদের জন্য বিভিন্ন রকম ফল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তো আমি, আমার ছেলে, ছোটো ছেলে, মেয়ে আর আমার বড় ননদ গিয়েছিলাম প্রোগ্রামে। তো এখানে সবাই যে খাওয়া দাওয়া করছে, যেহেতু অলরেডি 10টা প্রায় বেজে গেছে, বউ কিন্তু এখনও সেজে গুজে আসেনি। কি পেট আছে যেমন ক্ষুধাও তেমন আছে। তো পেটের জন্য আর কেউ খেতেই হয়, ক্ষুধা তো লাগবেই। তাই তো এই যে আমরা সবাই এখন খেতে বসেছি। চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছিল সংক্ষেপে। তো আমরা এখন সবাই খেতে বসেছি। আর আমার ছাত্রীর মা উনি একা একা সব কাজ করছে। তো আমার মানে ছাত্রীর মা, আপা, তারপরে ওনার মানে ভাই আর কি। আর হচ্ছে আমার ছাত্রীর বড় বোন ছিল, আর ছাত্রীর 2 ভাই, ওরা বাইরে থাকে, ওরা তো আসতে পারেনি। মূলত ভাইরাই দৌড়াদৌড়ি করে বোনের বিয়েতে, কিন্তু ওর ভাইরা ছিল না দেখে একটু প্রবলেম হয়ে গিয়েছিল। আপারা নিজেরা একা একা বয়স্ক মানুষ, দৌড়াতে দৌড়াতে অবস্থা একেবারে কাহিল হয়ে গিয়েছিল। তারপরেও কিন্তু ছাত্রীর বড় বোন যে আছে ও, তারপরে আপা এসে একটু পরপর আমাদের খোঁজ খবর নিয়েছে। কারণ আমরা তো শুধু মেহমান না, এখানে অনেক মেহমান আছে, তো তাদেরও তত্ত্বাবধান করতে হয় আর কি। তো এই যে আমি ফাঁকে দিয়ে যে খেয়েও নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। অবশেষে আমার ছাত্রী এই যে হলুদের সেজে এসেছে। তো পাশে আবার ওর বোনের মেয়ে,
তো আমি বললাম তুমি বসো, আমাকে সালাম দিল। তো আমি আবার ওকে কাছে বসে একটু ভিডিও করে নিচ্ছি। মাশাল্লাহ আমার ছাত্রী কিন্তু দেখতে অনেক সুন্দর, সবাই মাশাল্লাহ বলবেন। আসলে অনেক সুন্দর এবং মনের দিক থেকে অনেক সুন্দর, খুব ভদ্র একটা মেয়ে। ছোটোবেলা থেকেই তো দেখে আসছি, প্রাইমারি লেভেল মানে একেবারে শিশুকাল থেকে ওকে দেখা, অনেক ভদ্র একটা জেন্টাল মেয়ে আর কি। যে আমার ছাত্রী এখন স্টেজে চলে এসেছে, আমার মেয়ে ওকে ফল খাইয়ে দিচ্ছে, একটু একটু করে হলুদ সবাই দিচ্ছে। তা আমি এসে ভিডিও করে নিচ্ছি। মূলত আমি আমার ছাত্রীর বাসায় দিন গিয়েছিলাম, তো ওর আম্মু আপার সাথে কথা হলো। তো আপা এক পর্যায়ে বললো আর কি ভিডিওর কথা। তা আমি বললাম যে ঠিক আছে আপা, আমি তো ভিডিওতে গায়ে হলুদের প্রোগ্রামটা আর বিয়ের প্রোগ্রামটা আলাদাভাবে দিয়েছি। তো বলছে যে আমার আত্মীয় স্বজন সবাই দেখেছে। তো আমি বললাম তাহলে ভিডিওগুলো তো আমি রেখে দিয়েছি, তো ইনশাল্লাহ আমার আরেকটা চ্যানেল আছে রোজিনা হাবিব ব্লগসে, ওনারা দেখেছে মূলত। তো রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগস আমার একটা চ্যানেল আছে, ওইটাতে ইনশাল্লাহ দিয়ে দিব পুরো ভিডিও, গায়ে হলুদ থেকে শুরু করে তারপরে বিয়ের প্রোগ্রামটা। তো আমি ওই যে ওকে খাইয়ে দিয়ে একটু মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিলাম। ছাত্রীর গায়ের হলুদের কেকটা এই যে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। যাই হোক প্রোগ্রামটা চলছে, আমি কিছুক্ষণ থেকে আবার অনেক রাত হয়ে গিয়েছিল, যেহেতু প্রোগ্রাম শুরুই হয়েছিল প্রায় 11টা বাজে তখন। তো এই যে আমরা এখন বের হয়ে গেলাম রাতের বেলা, সবাই রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তখনও কিন্তু বৃষ্টি চলছিল ঝিরিঝিরি। এটা আবার পরের দিন, বিয়ের দিন আর কি। আমি উপহার এনেছিলাম, আমার হাজব্যান্ড আমার নাম লিখে দিয়েছে, যেহেতু আমার ছাত্রী তাই আমার নামে লিখে দিয়েছে। এই যে দেখুন বৃষ্টির এই যে ফোঁটা ফোঁটা লেগে আছে এই যে গিফটের উপরে। তো শুক্রবার ছিল, আমার হাজব্যান্ড আবার জুমার নামাজ পড়ে তারপরে গিফট আনতে গিয়েছিল, প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি দিয়েও এসেছে। তখন বেজে গেছে 3:30। তো ভাবলাম 3:30 যখন বেজে গেছে আর বসে থাকা যায় না। তো আমার হাজব্যান্ড বললো আমার বড় ছেলেকে 3টা রিক্সা নিয়ে আসো। তো যে 3টা রিক্সা নিয়ে এসেছে, যে দেখুন সব রিক্সাওয়ালারা রেইনকোট পরে নিয়েছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তারপরেও আমরা বের হয়ে গেলাম। তো আমার ছাত্রীর বাসার পাশে ওইদিকে কবরস্থান রোড আছে আর কি, এখানে রেলওয়ে কবরস্থান, বিশাল কবরস্থান। আমি কখনো কিন্তু আসিনি এদিকে, যদিও আমার স্কুল এইদিকে, কিন্তু এদিকে কখনোই আসা হয় না। তো আমার বড় ননস, আমার বড় ছেলে, আমার মেজো ছেলে অবশ্য যায়নি, ছোট ছেলে, আমি, আমার হাজব্যান্ড, তো আমরা চলে এসেছি। আমার হাজব্যান্ড প্রথম আসতে চায়নি, তো আমি জোর করলাম, বললাম যে আপা বিয়ের দাওয়াত দিয়েছে, সবাইকে বলছে যেতে। আমার ছাত্রীর আম্মুর কথা বললাম, তো বলতে গেলে জোর করে আমি ধরে এনেছি আমার হাজব্যান্ডকে। তো এই যে আমার ননস, আমার হাজব্যান্ড, সবাই আমরা একসাথে খেতে বসেছি। এখানে আবার আমার স্কুলের কিছু বাচ্চাও ছিল, তোরা আমাকে দেখে সালাম দিল। আসলে কি আমাদের সবচেয়ে বড় পাওয়াটাই এটা, একজন শিক্ষক হিসেবে আমাদের এত বেশি কিছু চাওয়ার নেই, পাওয়ার নেই। সবচেয়ে বড় কথা যে একটা সালাম, যা আসলে অনেকেই পায় না। আমরা সেদিক থেকে কিন্তু অনেক ভাগ্যবান, ভাগ্যবতী শিক্ষক হিসেবে। তবে এখন কিন্তু বাচ্চারা সালামটাও ভুলে গেছে, মনে হয় সালাম দিতে গেলে টাকা লাগবে। অনেক স্টুডেন্ট দেখি যারা মানে আমাদেরকে দেখলে লুকিয়ে থাকে কিংবা মাথা নিচু করে আর একদিকে তাকিয়ে চলে যায়, তখন আফসোস লাগে, কষ্ট লাগে। কারণ যে এই সমস্ত বাচ্চাদের আমরা ছোটোবেলা থেকে হাতে ধরে ধরে পড়িয়েছি। আর প্রাইমারিতে মানে সবচেয়ে কষ্ট হয় পড়ালেখা প্রাইমারিতে শেখাতে, কারণ একটা বাচ্চাকে হাতে ধরে ধরে তাকে পড়ালেখা শেখাতে হয়, তাকে উপযুক্ত করতে হয়। কারণ
ক খ গ ঘ আকার শিকার এগুলো জানলেই কিন্তু কয়কার কা বলতে পারে বাচ্চারা, তারপরে বানান করতে পারে, উচ্চারণ করতে পারে, লিখতে পারে। তো সবচেয়ে আসলে শিক্ষা জীবনের আমি এখন বুঝি একজন প্রাইমারি শিক্ষক হিসেবে যে শিক্ষা জীবনের সবচেয়ে কষ্টটাই হচ্ছে প্রাইমারি লেভেলটা। কারণ এই সময়টা যদি ভিত্তিটা ঠিক না থাকে তাহলে বাচ্চারা বড় হয়ে কিন্তু উপরে উঠতে পারে না ঠিকমতো, দুর্বল থেকেই যায়। তাই প্রাইমারির যে শিক্ষার যে স্তরটা ওইটা পার করতে হবে সবচেয়ে পোক্তভাবে, তাহলে শিক্ষার্থী উপরে উঠে তারা ঠেকবে না। তাই আমাদের উচিত 1 থেকে 5 পর্যন্ত যে শিক্ষাটা আমরা গ্রহণ করি শিক্ষাটা একেবারে নিখুঁতভাবে অর্জন করা উচিত, তাহলে জীবনে আর কোনো জায়গায় টিকে থাকতে হবে না। যাই হোক, যেটা বলছিলাম যে আমরা এখন আমাদের টিচারদেরকে দেখলে মনে হয় মাথা নিচু হয়ে যায় তাদের সম্মানার্থে, কিন্তু আমরা কিন্তু এই শিক্ষা হয়তো বা দিতে পারিনি, নাকি বাচ্চারা কেমন জানি না। অনেক বাচ্চারা আছে শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করে, গার্ডিয়ান খারাপ ব্যবহার করে। আসলে এটা কিন্তু ঠিক না। একজন শিক্ষক হচ্ছে মা বাবার পরে তার স্থান। সেই একজন অশিক্ষিত মূর্খ বাচ্চাদেরকে শিক্ষিত করে তোলে আর দুনিয়াতে তাই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। কিন্তু একটা শিক্ষকের সেই মর্যাদা দেওয়া উচিত। আমরা অধিকাংশ জায়গায় দেখা যায় প্রাইমারি মাস্টাররা সেই সম্মানটুকু পায় না। এটা কিন্তু একটা দুঃখ, একটা কষ্ট থেকে যায় মনের মধ্যে। যাই হোক, আমাদেরই তো সন্তান ওরা, তারপরও মনে কষ্ট রাখি না। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ গায়ে হলুদ প্লাস বিয়ের অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি মূলত এত বড় ভিডিও শেয়ার করি না, কিন্তু আজকে মানে 2 দিনের ভিডিও তো বিয়ের আর গায়ে হলুদের, তাই একটু বড় হয়ে যাচ্ছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি কিন্তু আপনাদের সবার ভিডিও যত মিনিটেরই হোক দেখে দেই এবং লাইক দিয়ে দেই। সবচেয়ে আগে লাইক দিই, তারপরে ভিডিও দেখা শুরু করি, পরে ছোট করে কমেন্টস করি। আর আমি বেশিরভাগ ভিডিওই আমি ছেড়ে রেখেই দেখি, যেটা সত্যি কথা। ওইভাবে দেখার সময় আমার নাই, তবে ওয়াচ টাইম আপনাদের দিই, পুরোটাই দেখি। এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারেন। তো খাবার দাওয়া শেষ, আর এই যে এখন পান খেয়ে নিচ্ছি। বিয়ের পরে পান না খেলে কি হয় বলেন? তো এই যা আমার ছেলে, তারপরে ওর ফুফু, ওর আব্বু সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। তো একটু পরে আমরা মেয়েদের বাসায় যাব আর কি। পাশেই মেয়েদের বাসা, 5 মিনিট লাগে যেতে। প্রচণ্ড বৃষ্টি দেখে একটু মানে বিরক্ত লাগছিল, তারপরও যেহেতু আসলাম বিয়েতে, মেয়েকে না দেখলে কি ভালো লাগে বলেন? মেয়েকে তো দেখিয়েছি, মেয়ের জামাইটাকে একটু দেখতে হয়, তাই মেয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন বাইরে প্রচণ্ড মানে বাতাস হচ্ছে, একটু একটু করে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। এই যে ও সারা রাস্তা পানি আর পানি, তার ভিতর দিয়ে আমরা এখন রওনা দিচ্ছি মেয়েদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। চলে এলাম মেয়েদের বাসায়। তো এসে বরকে দেখলাম, বর আমাদের স্কুলেরই স্টুডেন্ট। ওর সাথে কথা হলো, মানে আমার ছেলেও স্টুডেন্ট, আমার মেয়েও স্টুডেন্ট। যাক, অনেক ভালো লাগলো। মেয়েদের বাসা থেকে আবার ছেলেদের বাসা বেশি দূর না, এই যেতে না হলে 15 থেকে 20 মিনিট লাগে, এই আর কি, কাছেই পেয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর আজকে এই পর্যন্তই শেষ করব। এই যে দেখুন আমার ছাত্রী, ওর বিয়ের সাজে, ওকে আরও সুন্দর লাগছে। তো একটু ফটোশ্যুট করছিল, তো আমি ফাঁকে দিয়ে এসে একটু ভিডিও করে নিলাম। অনেক ভালো লাগছিল আমার কাছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছাত্রীর জন্য। তো ওদের জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন, আমার দোয়া তো আছেই। ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে, আমার প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। লাইকটা আমার এই ভিডিওর জন্য অনেক জরুরি, কারণ একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো আমার এই ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিবে, প্লিজ একটা লাইক দিবেন, আবারও বলছি। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমি যে ভিডিও আপলোড করি সবসময় সেটা পেয়ে যাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আমার পাশে থাকবেন প্লিজ। আমি ইনশাল্লাহ সবার পাশে থাকবো। সবাই ভালো থাকবেন। আমরা এই যে বের হয়ে এসেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।